টেনশন না যদি পানি গেলে কোনো সমস্যা নেই পরিষ্কার যে কষ্ট দেবে আপনি বাইকে পড়বার কোনো সমস্যা নেই চলে আসো আরে চলে আসো কোনো ব্যাপার যে কষ্ট দেবে একটু দাঁড়ায় থাকবে এবার দাঁড়াও সাঁতার কেটে না দাঁড়ায় থাকবে সমস্যা এবার ফিরিয়ে নাও খালি কিছু নিয়ে আসছি বসে খালতে এইরকম করতে ভালো হয়েছে এরকম পা সাইকেল চালা চলে যেতে পারবে তাহলে কষ্ট কমাবো পা পা ডুবাই দাও পা ডুবে দাও পা ডুবে দাও পা ডুবে দিয়ে ফেলা দাও এখানে আগে যেখানে তুমি কিছু আমার ভিডিওটা করো রেডি সুন্দর টেনশনে কিছু নেই কষ্ট হয়ে যাচ্ছে তাই না কষ্ট হলে দাঁড়াই নিব দাঁড়াই নাও দাঁড়া রেস্ট বিরতি আবার শুরু হ্যাঁ বিরতি কষ্ট হলে দাঁড়াই দেবো হ্যাঁ হ্যাঁ সুন্দর ভাই আমি আসবো না দাঁড়াও আবার একটু কষ্ট হলে দাঁড়াই ফেলবা যে কষ্ট নেবে এত কিছু লাও এত সেই ঠিক আছে দাঁড়াও আগে আগে দাঁড়াও আনিস আর একটু আগে যে দাঁড়া কেউ ব্যালেন্স করতে পারবে না হ্যাঁ ওকে শেষ